আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক দিন পর আপনাদের মাঝে আবার হাজির হলাম। খায়রুল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সিলিং ফ্যান। তো এই সিলিং ফ্যানটি মেন সমস্যা, এটি ঘুরছে না। তো কী কারণে ঘুরছে না, তো সেটি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন ফ্যানটি কানেকশন করা আছে, তো ফ্যানটির বডি হয়ে যায়। তো মূলত বডি হয়ে যাওয়ার কারণে এটি সম্ভবত কোনো এক মিস্ত্রি ভাই কয়েলটা রিপেয়ার না করেই এই যে এরকম প্যাকিং দিয়ে দিয়েছিল। এই দেখতে পাচ্ছেন প্লাস্টিক ফাইবার দিয়ে প্যাকিং করে দিয়ে দিয়েছিল, যেগুলো এই দেখতে পাচ্ছেন এই কয়েলের পাশে। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো যে আপনারা কাজ করালে অবশ্যই সঠিকভাবে সঠিক কাজটি করাবেন। তো এরকম এটি করালে আপনাদের জিনিসগুলো নষ্ট তো হবেই, টাকাও নষ্ট হবে এবং দুর্ঘটনাও ঘটতে পারে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো ওইভাবে কয়েলগুলো শর্ট সারিয়ে ফ্যানটি আবার পুনরায় ফিটিং করে হয়তো চলেছিল কিছুদিন, কিন্তু এভাবে তো আর আসলে ফ্যান চলে না। তো কাজ যেটি সেটি অবশ্যই কাজের মতোই করতে হবে, কোনো ফাঁকিবাজি করলে চলবে না। তো বন্ধুরা, পাশে থাকবেন, আপনাদের ফ্যানটি কয়েল রিপেয়ার করে আপনাদের দেখাবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।